আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি টক ঝাল মিষ্টি আমের আচার। এর জন্য আমাদের লাগবে, এখানে আমি একটা মশলা গুঁড়ো করেছি, মৌরি, জিরা, শুকনো মরিচ তেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর নিয়েছি রসুন, এখানে আম আছে, আমের উপর আমি একটু হলুদ এবং লবণ দিয়ে রেখেছি। লাগবে চিনি, সরিষার তেল, আমি মেথি ভিজিয়ে নিয়েছি, সরিষা বাটা, পাঁচফোড়ন। চলুন তাহলে আমরা মূল রান্নায় চলে যাই। আমরা তেল ঢেলে নিব, আমি আধা কাপ তেল ঢেলে নিব, চাইলে আপনারা কম বেশি করে নিতে পারেন। তারপর আমি আস্ত রসুন দিয়ে দিব, তারপর মেথি দিয়ে দিব, ভেজানো মেথি দিয়ে দিব, পাঁচফোড়ন দিয়ে দিব আস্ত, তারপরে হালকা একটু ভেজে এরপর কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে একটু নেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পর আমি সরিষাগুলো বেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। তারপর হালকা নেড়ে দিব। এরপর আমি চিনি দিয়ে দিব, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি এখানে আধা কাপ চিনি দিয়েছি। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। এরপর নেড়ে চেড়ে যখন পানি শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠবে, তখন আমাদের আচারটা হয়ে যাবে। অসম্ভব মজার একটি আচার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর এটা আপনারা বয়ামে করে অনেক দিন পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে, আর আমার রান্নাগুলো দেখতে যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।